Welcome back to my channel Bird Lover Pilot. আজকের এপিসোড নাম্বার 6। আজকে আমরা বাজরিগার পাখির কিছু খাবারের অভ্যাস সম্পর্কে জানব, যে অভ্যাসগুলো বাজরিগার পাখিকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। সেই রকম কিছু অভ্যাসগুলো হলো, কিছু কিছু খাবার আছে যেগুলো বাজরিগার পাখির স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক এবং যেগুলো খাওয়ার ফলে বাজরিগার পাখি অসুস্থ হয়ে যেতে পারে বা তারা মারাও যেতে পারে। সেই রকমই কিছু ক্ষতিকারক খাবার রয়েছে যেগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। বাজরিগার পাখি যেহেতু ঘরে পোষ মানানো পাখি, তাই তাদেরকে খাবার আমাদেরকেই দিতে হয়। সুতরাং আমরা যদি সে ব্যাপারে সচেতন না থাকি তাহলে কিন্তু বাজরিগার পাখির ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আজকে দেখে নেব কি কি সেই ক্ষতিকারক খাবারগুলি। 1 নম্বর খাবার যেটি বাজরিগার পাখির পক্ষে ক্ষতিকারক, সেটি হলো যে কোনো তেলযুক্ত খাবার। সেটা বাইরের কোনো খাবার, কেনা খাবারই হোক বা আমাদের বাড়িতে বানানো কোনো খাবারই হোক, সেই খাবারগুলি যদি অতিরিক্ত তেলযুক্ত হয়, যে কোনো তেলযুক্ত বা বাইরের খাবার বা বাইরের তৈরি খাবার, সেগুলো এক ধরনের খাবার ক্ষতিকারক। 2 নম্বর হচ্ছে বাজরিগার পাখির ক্ষতিকারক খাবারের মধ্যে 2 নম্বরটি হলো কুকিজ। কুকিজ আমরা অনেকেই পছন্দ করি, সেহেতু আমরা অনেকেই বাড়িতে সেটাকে রাখি নিজেদের খাওয়ার জন্য। কিন্তু সেই খাওয়ার সাথে সাথে যদি আমরা পাখিদেরকেও আমাদের খাবারগুলো খাওয়াতে থাকি, তাহলে কিন্তু সেটা বাজরিগার পাখির পক্ষে খুব ক্ষতিকারক। এবার 3 নম্বর ক্ষতিকারক খাবারের মধ্যে, এবার 3 নম্বরের হচ্ছে যে কোনো ধরনের সস। সেটা ভিনিগার হতে পারে, সয়া সস হতে পারে, বা টমেটো সস হতে পারে, বা চিলি সস হতে পারে। সেই যে কোনো ধরনের সস সে খাবারের সাথেই দিই বা এমনি আমরা টেস্ট করার জন্য পাখিকে দিতে পারি, কিন্তু সেগুলো কিন্তু তাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, কখনোই দেওয়া উচিত নয়। এইবার আমাদের নেক্সট হচ্ছে 4 নম্বর ক্ষতিকারক খাবার। এবার এই 4 নম্বরে হচ্ছে আমরা ফ্রিজের জল। আমরা অনেকেই নিজেদের ক্ষেত্রে কোথাও থেকে এসে বা কোনো কারণে আমাদের অনেকেরই ফ্রিজের জল খাওয়ার অভ্যাস থাকে। সেই হিসাবে আমরা ফ্রিজের জল খাই, তাতেও আমাদের ক্ষতি হয়, কিন্তু তাহলেও বাজরিগার পাখির ক্ষেত্রে কিন্তু সেটা সাংঘাতিকভাবে ক্ষতি করতে পারে। সেই জন্য ওটাকে অ্যাভয়েড করতে হবে। এবার রয়েছে 5 নম্বর। 5 নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে যে কোনো ধরনের সস বা টমেটো ক্যাচাপ। আমরা খাবারের সাথেই দিই বা নিজেদের খাবারের সাথে মিশিয়ে সেটাকে ওদেরকে দিই বা আলাদা করেই টেস্ট করার জন্যই দিই। এই সমস্ত কিছুই কিন্তু বাজরিগার পাখির ক্ষেত্রে খুবই ক্ষতিকারক, কোনোভাবেই তাদেরকে দেওয়া উচিত নয়। তাহলে এই ছিল আজকের 5টা ক্ষতিকারক খাবারের লিস্ট, যে 5টা ক্ষতিকারক খাবার আমাদের বাজরিগার পাখির ক্ষেত্রে মৃত্যুর কারণ হতে পারে। আজকে এই 5টাই রইল, এর পরের দিন আরও 5টা নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ এবং ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন।